কল্পনার মাটিতে স্বপ্নের গাছ ফল ধরে, গোপন আকাশের কিচিরমিচিরে। সেইখানে জন্ম নেয় রহস্যময় স্বপ্নের তৃষ্ণায় ঘুম, আর সে ঘুম অবিরাম চায় আহত গল্পের গা থেকে ধুলো মুছতে। সময় এসেছে প্রিয়তমা, প্রার্থনার। শুকনো পাতার উপস্থিতিতে আমরা একসাথে প্রার্থনা করি, শব্দকে দিই তার ভাব ছড়াতে অশ্রুবিন্দুর মতো। হয়তো তাতে মিটবে জীবনের অশ্রুতৃষ্ণা। পাপের আধিক্যে পোড়া আত্মা থেকে মরিচ ছিটানো অমৃতের স্বাদ আসুক। কবিতায় যেন অন্ধকার বাসা না বাঁধে, নচেত উর্বর শব্দ বন্ধা হয়ে যায়। আকাশ দ্রুত বাঁক নেয় আত্মহননকারী রানীর দেহ ঘিরে। আমি শুনি তার কণ্ঠ, আমার হৃদয়ে চিৎকার করে, আমি রানী, মোহ আর তাবিজের অধিকারিণী। ঈশ্বর আমাকে দিয়েছেন রাজত্ব আর নারীত্ব, শিখিয়েছেন রাজা ও যুবরাজ স্বীকার করতে। আমি জাদুকে নতজানু করাই, যাকে চাই প্রলুব্ধ করি। আমার দেহ নিতে চাইলে তা নিতে হবে মৃত অবস্থায়। মুক্ত আত্মা নিয়ে অদৃশ্যের বাগানে আমি যা চাই সবই পাই, এমনকি ঈশ্বরের মুখও। হাবিবাতি, স্মৃতির তুষারে ঢাকা কুমারী আলোয় আকাঙ্ক্ষার নগ্ন শরীরেরা একে অপরকে জড়িয়ে ধরে, ভালোবাসার ঝর্ণাদের কথা বলে। আমি দেখি আমার কণ্ঠে ভর করে তুমি উড়ে যাও নির্বাসিত আকাশে। তোমার ঠোঁট ভালোবাসার উন্মাদনায় দীপ্ত, উষ্ণ তুষারের কথা ভাবে। আর আমি ঝিলমিল করি তোমার কল্পনার জলে, চেরি আর দুধের কবিতা হয়ে। তাই অদৃশ্য থেকে ঢেলে দিই এক পেয়ালা দুধ, পুরাণের আগুন মেশানো। ভালোবাসার উন্মাদনায় খোঁড়া এক খালে, যা শুরু আর শেষকে জোড়ে। আকাঙ্ক্ষায় বোঝাই কল্পনার জাহাজ আগুন আর ডুবের দিকে ভাসে। আমি শুনি তোমার নিঃশ্বাসে স্নান করা আলোর ফিসফাস, দৃষ্টির সুবাস শ্বাসে নিই, আর তোমার রসাল দেহে চাষের প্রলোচনা জ্বালাই। হাবিবাতি, নীল কবিতা থেকে উঠে আসা অপরূপ এক নারী, নরম গানে ভরা, যা সাগরের উন্মত্ততা শান্ত করে। সে চায় অনন্ত জলে উড়তে, আর তার রাজকীয় সুবাস আমার পংক্তিতে ছড়িয়ে দিতে। হাবিবাতি, আমি কবিতার আগুন ঘিরে জীবনের শেষ নৃত্য। আমি চাই উন্মত্ত দেবতাদের কাছ থেকে আগুন চুরি করতে, কবিতার তলদেশে জমে থাকা অন্ধকারের বরফি পাহাড় গলিয়ে দিতে, নীল শব্দে মৃত প্রজাপতি আর চড়ুইকে ফিরিয়ে আনতে, অমর করতে। আমি চাই জল কথা বলুক, সব নাম শিখুক, আলো নস্টালজিয়ায় উন্মাদ হোক, আর রঙের বিভ্রাম পান করুক। কবিতাকে দেবীতে রূপ দিতে চাই, যে আমার ইচ্ছে মতো পৃথিবীকে আবার সৃষ্টি করবে। এ এক স্বপ্নপ্রিয়, রহস্যে ভেজা, যা আমাদের নিয়ে যায় অদৃশ্যের গভীরে। নীল কবিতার আগুন জ্বালাতে অলৌকিকতাকে জ্বালানি বানায়। জীবন আসলে কিছুই নয়, জলীয় স্বপ্নে আগুনের এক নারী, আর মৃত্যু এক বৃদ্ধা, যে অন্ধকারের সাথে সহবাস থামায় না।